সুপ্রভাত বন্ধুরা, বছরের শেষে চলুন একটু দীঘা ঘুরে আসা যাক। দীঘা যাওয়ার জন্য প্রচুর বাস আমাদের কলকাতা ও শহরতলি থেকে ছাড়ছে, কিন্তু আমরা যাব ট্রেনে। চলুন হাওড়া স্টেশনে ঢুকে পড়া যায়। চলুন তাম্রলিপ্ত এক্সপ্রেসে উঠে পড়ি দীঘা যাওয়ার জন্য হাওড়া থেকে। দীঘার সি বিচের মূলত চারটি ভাগ: দীঘা মোহনা, ওল্ড দীঘা, নিউ দীঘা, উদয়পুর। সমুদ্র স্নানের সবচেয়ে উপযুক্ত নিউ দীঘা সি বিচ। সমুদ্র তটে দেখা যায় বিশ্রামের অভূতপূর্ব ভঙ্গিমা, কিন্তু এই ভঙ্গিমার কোনো তুলনাই হয় না। আসবেন, কিন্তু সমুদ্র তটে স্নানের মজা নেবেন না, তা তো হতে পারে না। চলুন যাই ঢেউয়ের মধ্যে, তবে বেশি ভেতরে না গিয়ে প্রশাসনের সতর্কবার্তা মেনে চলাই ভালো। ইচ্ছে হলে নিউ দীঘাতে টাট্টু ঘোড়াও চেপে নিতে পারেন। নিউ দীঘা আসবেন কিন্তু স্পিড বোটিংয়ের মজা নেবেন না, তা কি হয় নাই? তো চলুন একটু সমুদ্রের ভেতরে আমরা ঢেউয়ের মজা নিয়ে আসি। বিকেলবেলা ঘুরে নেওয়া যায় দীঘা শঙ্করপুর উন্নয়ন কর্তৃপক্ষ। দীঘা বেড়াতে এসে ঘুরে নেওয়া যায় দীঘা বিজ্ঞান কেন্দ্র। Amaravati Park.
আমরা এসেছি ওল্ড দীঘাতে। ওল্ড দীঘার এই যে রাস্তা, এই রাস্তাটা মোহনা থেকে উদয়পুর অবধি চলে গেছে। সমুদ্রের পাড়ে ওয়েভ ব্রেকার, সমুদ্রের ঢেউ আটকানোর জন্য। তারপরে আছে পাঁচিল, আর তারপরে টাইলস বেছানো রাস্তা। এই রাস্তা চলে গেছে মোহনা থেকে উদয়পুর অবধি। সামনেই বিশ্ব বাংলা, আর তার উল্টো দিকে আদি দিগন্ত সমুদ্র। এখানে ঘন্টার পর ঘন্টা কিভাবে যে কেটে যায় বুঝতেই পারা যায় না। সন্ধ্যাবেলায় সমুদ্রের ধারে বসে খুব সুন্দর সময় কেটে যায়। সমুদ্রের ধারে বসে অনেক খাবার দোকান, মাছ ভাজা, ঝালমুড়ি, পাপড়ি চাট, আর বাঙালির অতি প্রিয় চা তো আছেই। হোটেলে ফেরার আগে এখানে শিল্প সামগ্রী ঝিনুকের দোকানটা ঘুরে নিতে ভুলবেন না। দীঘার শেষ বিচ এবং সব থেকে রঙিন বিচ উদয়পুর বিচ। এদিকে এই যে বিচটা দেখতে পাচ্ছেন, সেই বিচের সমস্ত দিকে রঙিন হয়ে আছে। বিভিন্ন স্টল, খাবারের স্টল, পর্যটকদের ভিড়। ভোজন রসিক বাঙালিদের কাছে আকর্ষণ এই যে বিচ, এই বিচের আকর্ষণ অনেক, কারণ এখানে নানা রকমের সুস্বাদু খাবার পাওয়া যায়। এত সব সাজ কেবলমাত্র ভাটার সময়। জোয়ারের সময় প্রায় পুরো বিচটাই চলে যায় সমুদ্রের জলে। ভোজন রসিক বাঙালিদের কাছে উদয়পুর সবসময় আকর্ষণীয় তাদের খাবারের স্টলের জন্য।
উফ, কত রকম মাছ, কাঁকড়া, যেন জিভে জল এনে দেয়। এই বিচের আর এক আকর্ষণ দুরন্ত গতিতে স্কুটি ও বাইক নিয়ে ছুটে চলা। চলে আসুন দীঘার মোহনা। দীঘা থেকে টোটো বা অটো করে চলে আসা যায় দীঘার মোহনায়। এখানে চম্পা নদী এসে মিশেছে বঙ্গোপসাগরে। দীঘার মোহনার সবথেকে বড় সুবিধে হলো এই যে বিস্তীর্ণ জেটি, এটা চলে গেছে সমুদ্রের অনেক গভীর পর্যন্ত। অবশ্য জোয়ারের সময় এখানে জল এসে যায়, তখন আর এই জেটিতে আসা যায় না। দীঘা যাব কিন্তু সেলফি তুলবো না, তা কি হয়? চলুন কিছু সেলফি হয়ে যাক। দীঘা থেকে অটো বা টোটোতে করে চলে আসা যায় উড়িষ্যার চন্দনেশ্বর মন্দির ঘুরে তালসারি বিচে। এখানে সুবর্ণরেখা নদী এসে মিশেছে বঙ্গোপসাগরে। তা তালসারি বিচের বৈশিষ্ট্য হলো লাল কাঁকড়া পাওয়া যায়। সেই বিখ্যাত লাল কাঁকড়া আপনাদের আমি দেখাবই এবং হাতে তুলে দেখাবো, কথা দিচ্ছি। এখানে জোয়ারের সময় জল ভর্তি হয়ে যায়, কিন্তু ভাটার সময় পায়ে হেঁটে কিংবা বাইকে করে যাওয়া যায়। বাইকে চাপার সুবিধা হলো এরা আপনাকে লাল কাঁকড়া দেখিয়ে আনবে, জেলিফিশ দেখিয়ে আনবে এবং নদী সাগর মিলন যেখানে বঙ্গোপসাগরে নদী মিলেছে সেই জায়গাটা পর্যন্ত আপনাকে দেখিয়ে নিয়ে আসবে। কি বলেছিলাম, লাল কাঁকড়া আপনাদের ধরে দেখাবো। এই দেখুন সেই তালসারি বিচের লাল কাঁকড়া। মানুষের পায়ের আওয়াজেই এরা পালিয়ে যায়।
অনেক কষ্টে এটাকে ধরেছি। তালসারি বিখ্যাত জেলিফিশ। এটা হলো সুবর্ণরেখার ছোট শাখা নদী, যেটা বঙ্গোপসাগরে এসে মিশে। জোয়ারের সময় এর উচ্চতা 3-4 ফুট হয়ে যায়। আর এই যে দেখছেন, এটার সমস্ত তালসারি বিচের প্যানোরামিক ভিউ। ওই দূরে উদয়পুর বিচ, তারপর নিউ দীঘা, ওল্ড দীঘা, আর সবশেষে মোহনা।